আমার বিশ্ববিদ্যালয় জীবনে তোমার সর্বোচ্চ চিঠি পেয়েছিলাম, আজিজ ইসলাম। তারপর তো মোবাইল চলে এলো, কিন্তু তোমার লেখা সে চিঠিটা আজও যত্ন করে নিজের কাছে রেখেছি। আর চিঠি দিবসে আকাশের ঠিকানায় লিখলাম, জানি ওখানে বসে পড়বে। প্রিয় বাবা, সময় গুনতে গুনতে আজ 5266 দিন হয়ে গেল তোমাকে ছাড়া। অথচ মনে হয় এই তো সেদিন বারান্দার কাঠের চেয়ারে তুমি বসে আছো, হাতে পুরনো সংবাদপত্র। অথচ চোখ সবসময় খুঁজে ফিরছে আমায়। মুখে কোনো প্রশ্ন ছিল না, কোনো আহ্বান ছিল না, শুধু তোমার নীরব অপেক্ষা আমার হৃদয়ের সবচেয়ে উজ্জ্বল উচ্চারণ হয়ে আছে আজও বাবা। জীবনের যত সমস্যায় পড়েছি, তোমার সাথে সামান্য কথা বলেই মনে হতো এবার আমি পারবো। তোমার অদৃশ্য শক্তি যেন আমাকে সাহস যোগাত। এখনো মনে পড়ে, চাকরি জীবনের শুরুতেই তুমি বলেছিলে টাকা জমাও নিজের জন্য। সেই সহজ বাক্যে কতটা প্রজ্ঞা ছিল। ছোট ছোট উপহার দিলেও তুমি অদ্ভুত খুশি হতে। বাবা বুঝি এমনই হয়, সন্তানের থেকে সামান্য উপহার সে তৃপ্ত, তা কেবল তাদের চোখে মুখেই ভাসে। মৃত্যু শয্যায় শুয়েও ভেবেছে সন্তানের কথা। জিজ্ঞেস করতে হসপিটালে আসতে তোর কষ্ট হয় না তো? অথচ আইসিইউতে ঢুকলেই দেখতাম চোখ তার দরজার দিকে অপেক্ষায় থাকতো। সারা জীবন এই বটবৃক্ষে ছায়া বেড়ে উঠেছি, কখনো তোমাকে ছাড়িয়ে আকাশ হতে চাইনি, কারণ তুমি তো আমার আকাশ ছিলে। চোখ মেলেই আমার আকাশে তৃপ্ত হয়েছি। আজ তোমার ছায়া ছাড়া হয়ে বুঝেছি সূর্যের তাপ কতটা পোড়ায়। সন্তানকে তৃপ্ত করে গেছো মৃত্যু অবধি। আর আমি যেন তোমাকে কোনোদিন কিছু ফিরিয়ে দিতে পারলাম না। যখন একটু নিজের পায়ে দাঁড়াবার মতো সক্ষমতা হলো, তখনই তোমাকে হারালাম। এই না, পাড়ার আক্ষেপ আজও বুকের ভিতর পাথরের মতো চাপা পড়ে আছে। বাবা, তুমি কথার মানুষ ছিলে না। তোমার আবেগ ছিল অদৃশ্য স্রোতের মতো শান্ত অথচ গভীর। আমার জীবনের সাফল্যগুলো হয়তো তোমাকে অদৃশ্য আনন্দে ভরিয়ে তুলতো। তুমি প্রকাশ করনি, তবু আমি জানতাম আমার জন্য তুমি গর্বিত। তুমি আমার স্বপ্ন দেখার শিক্ষক। শিখেছিলে মানুষের মতো মানুষ হতে হলে বড় স্বপ্নের পাশাপাশি চাই সৎ ব্যবহার, ধৈর্য আর নীরব সহনশীলতা। সেই শিক্ষা আজও আমার পথ প্রদীপ হয়ে আছে। বাবা, তুমি না থেকেও আছো প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি সাফল্যের আড়ালে, প্রতিটি স্বপ্নের জন্মলগ্নে আমি তোমার স্পর্শ অনুভব করি। তুমি মনে হয় যদি একবার মাত্র বলতে পারতে আমি তোমার জন্য গর্বিত, তাহলে হয়তো আমার পৃথিবীটা পূর্ণ হয়ে যেত। তোমারই সন্তান। ধন্যবাদ।